ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে রবিবার। তো মানে যখন থেকে আমি ব্লগ শেষ করেছিলাম তারপর থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে মেয়েকে এখানে লেবু খেতে দিয়েছিলাম, তো লেবুটা খাইনি, তো ভাবলাম আমি খেয়ে নিই। আর ওদিকে রান্নাঘরে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে চিকেন রান্না হবে আর ভাত হবে, আর রুটিও করব বাবার জন্য, যেহেতু বাবা ভাত খাবে না, রুটি খাবে, তো ওর জন্য রুটি করব। তো চলুন, আর মাংসটা আমি রান্না করব আর সাথে আপনাদের সাথেও শেয়ার করব। তো আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। চলুন রেসিপিটা শেয়ার করা যাক। এই যে এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি, আর তার জন্য আমি 4টে বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা জিরে আর কিছু গোটা গরম মশলা। এখানে এলাচ আছে আর লবঙ্গ আছে আর দারচিনি আছে। আর এখানে আদা রসুন পেস্ট করে রেখেছি, এই যে দেখুন আদা রসুন পেস্ট। আর এর মধ্যে জিরেও দিয়েছি, আমার জিরে গুঁড়োটা ছিল না, তার জন্য জিরের পেস্ট করে নিয়েছি আমি মশলাই দিয়ে। আর এখানে সব গুঁড়ো মশলা আছে। তো সব কিছু আমার রেডি আছে। এই যে কড়াই বসিয়েও দিয়েছি আমি। কড়াই গরম হলেই তেল দিয়ে দেবো আমি। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমি সর্ষের তেলেই দিয়ে করছি। আপনারা যারা সর্ষের তেল খান না তারা সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলেই চিকেনটা একটু বেশি টেস্ট হয়। তা আমি সর্ষের তেলেই করলাম। আর আমার তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে ওতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আর এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন হয়ে এসেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন আর জিরে গুঁড়োটা যেটা আমি পেস্ট করে রেখেছি সেটা আমি মশলা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে ওর মধ্যে একটু জল দেব, মশলার পাত্রটা ধুয়ে একটু অল্প করে জল দিয়ে দেব যাতে মশলা লেগে না যায়। তারপর এটা মশলা পেঁয়াজের সাথে মিশিয়ে তারপর ওতে গুঁড়ো মশলাগুলো দেব। তারপরে যে আমি গুঁড়ো মশলাগুলো হালকা হালকা করে দিয়ে দেব। প্রথমে দেব লবণ, আপনারা পরিমাণ মতো লবণ দিবেন। আমি এখানে 3 চামচের মতো লবণ দিয়েছি। তারপর দিয়ে দেব 3 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 3 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেব 2 চামচ ধনে গুঁড়ো। আপনারা ঝাল দিতে পারেন, আমি এখানে ঝাল স্কিপ করেছি, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, বাবা আছে, ওরা ঝাল খায় না, আমরা ঝাল খেতে পছন্দ করি না, তার জন্য আমি ঝালটা স্কিপ করলাম, আপনারা চাইলে দিয়ে দিবেন। তারপর সব গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভাজবো। ভেজে তেল যখন ছেড়ে আসবে তখন মাংসটা দেব। তারপর আমি এখানে একটু ধনেপাতা ইউজ করেছি, শেষেও দিব, আপনারা ভিডিওটা দেখবেন। আমি আগেও দিয়েছি যাতে মশলার একটা গন্ধ ভালো বেরোয়। আর এই যে দেখুন আমার ভাজাও হয়ে গেছে, মশলাটা তেল বেরিয়ে এসেছে, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তারপর আমি ধুয়ে রাখা চিকেন দিয়ে দেবো ওতে। এই যে ধুয়ে রাখা চিকেন আমি দিয়ে দিলাম। এবার চিকেনের সাথে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আমার
আমার ভালোভাবে মশলার সাথে মাংসটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। তারপর 10 মিনিট পর আবারও আসছি। 10 মিনিট হয়ে গেছে। এই যে আমি মাংসটা খুলে একবার নেড়ে দেব, উপর থেকে নিচে করে দেব যেন লেগে না যায়, মাঝে মাঝে নাড়তে হবে। এদিকে মাংসটা কষানো হোক, তার সাথে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলে অনেক ধরনের ভিডিও ছাড়ি, ব্লগ ভিডিও আর রেসিপিও ছাড়ি, তো আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মেয়েকে দেখুন কি করছে, ও খেলা করছে, আমি রান্না করছি আর ও এখানে এসে খেলা করছে, তা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওদিকে দেখুন আমি মাংসের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর আমার মাংস ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাংসটা আমার ভাজা কমপ্লিট। এবার গরম জল দিয়ে দিলেই তারপর সিদ্ধ করতে বসিয়ে দেবো আমি ঢাকা দিয়ে। আমি যেভাবে চিকেন রান্না করি সাধারণত সেইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিভাবে করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। এই তো আমার ভাজা হয়ে গেছে। এবার গরম জলটা তার মধ্যে দিয়ে দেব। সবসময় আপনারা মানে গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। গরম জলে যে কোনো তরকারির টেস্ট তার দ্বিগুণ হয়ে যায়, আর ঠান্ডা জল দিলে মানে অতটা টেস্ট হয় না। আমি সবসময় সব তরকারিতেই গরম জল দিই, তা আপনারাও এভাবে দিবেন। তো আমি গরম জল দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপর আমি গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে এবার খুলছি 10 মিনিট পর। তো 10 মিনিট পরে একবার খুলে নেড়ে দেব। এই যে দেখুন আস্তে আস্তে আমার মাংসগুলো সিদ্ধ হচ্ছে। তো সিদ্ধ প্রায় হয়ে এসেছে। তারপর আপনারা লবণ দেখে নেবেন, মানে লবণ হয়েছে কিনা সেটা টেস্ট করে দেখে নেবেন। এই যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব ধনেপাতা। তো ধনেপাতা আমি কুচনো আছে, আমি মশলাতেও দিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম যে লাস্টে দেব। এই যে দেখুন আমার হালকা হালকা সাইড দিয়ে তেল ছেড়ে এসেছে, জলটা আমার শুকিয়ে গেছে প্রায়। আর আমি ধনেপাতা দিয়ে দিলাম। আমি এইটুকু বেশ গ্রেভি রাখবো। তা আমার অলমোস্ট রান্না কমপ্লিট। আপনারা এটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে সব কিছু দিয়ে খেতে পারবেন। এরকম গ্রেভি আপনারা ট্রাই করে দেখবেন। এই তো আমার মাংসের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বেশি গ্রেভি রাখিনি, কারণ আমরা ভাত দিয়ে খাবো আর বাবা শুধু রুটি দিয়ে খাবে। আমি রুটিও রান্না করে নিয়েছি, এই যে রুটি। তো চলুন আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। গুড নাইট, বাই।